তুমি যা জানো তা সব আমি জানতে চাই। আমি আবার বলছি, তুমি যে হত্যাকারীকে সন্ধান করছো সে হত্যাকারী তুমি? তুমি দ্বিতীয়বার বললে, এই জন্য তোমার শাস্তি পেতে হবে। তুমি কি আরো শুনতে চাও যা তোমাকে ক্রুদ্ধ করবে? নিশ্চয়, তোর উন্মুক্ততার শেষ আমি দেখতে চাই। তুমি যা জানো তার সব আমি জানতে চাই। তুমি তোমার মহাপাপ সম্পর্কে অনভিজ্ঞ। তুমি জানো না যে তুমি তোমার নিকটতম আত্মীয়ের সঙ্গে পাপের মধ্যে বাস করছো। তুমি কি ভেবেছো তুমি নির্বিবাদে এই সমস্ত কথা বলতে থাকবে? নিশ্চয়, যদি সত্যবোধের কোনো ক্ষমতা থাকে তাহলে নিশ্চয়ই বলবো। সত্যবোধের ক্ষমতা, কিন্তু তা তোমার জন্য নয়। তোমার মতো লজ্জাহীন, অধিকারগ্রস্ত দৃষ্টিহীন, ধৈর্য তাপস্বীর জন্য তা নয়। তোমার জন্য আমার করুণা হয়। আজ তুমি আমার প্রতি যে অশুভ শব্দগুলো প্রয়োগ করছো, একদিন সমস্ত পৃথিবী তোমার প্রতি তা প্রয়োগ করবে। চিরকালীন অন্ধকারে বাস করে তুমি আমার কোনো ক্ষতি করতে পারবে না। যে আলো দেখলো না তার আবার ক্ষমতা কতটুকু? আমি তো তোমার কোনো ক্ষতি করব না। সমস্ত ওই অ্যাপোলো দেবতার হাতে। যা করবা তিনি করবেন। ক্রেওন, এটা কি ক্রেওনের ষড়যন্ত্র? না, ক্রেওন নয়, তোমার শত্রু তুমি। সবকিছু, ঐশ্বর্য, প্রভুত্ব, বন্ধু, জীবনে চলার পথে সবকিছুর সঙ্গে ঈর্ষা জড়িত থাকবে। আমার এতদিনকার বন্ধু ক্রেওন, সবচেয়ে বিশ্বাসী বন্ধু, সেও গোপনে আমাকে আঘাত করবে, আমাকে অপসরণের জন্য অন্তর সম্মোহনের সহায়তা গ্রহণ করবে। কোথায় ছিল তোমার দৈব শক্তি? আর কোথায় ছিলে তুমি যখন স্বাধীন মুখের প্রকারে দেশে হাহাকার নেমেছিল? তখন তো তুমি কারোর জন্য কোন অভয় বাণী আনোনি। তোমার তথাকথিত বুদ্ধি নিয়ে তুমি আত্মগোপন করেছিলে। আর তখন আমি এলাম, আমার মন্ত্র ছিল না, তোমার মতো দৈব শক্তি ছিল না, কিন্তু সাধারণ বুদ্ধি দিয়ে আমি রহস্যের সমাধান করেছিলাম। আর এখন তুমি আমাকে সরাতে চাও? ক্রেওনকে সিংহাসনে বসিয়ে তুমি তার ঘনিষ্ঠ বর্ষচর হবে, তাই না? তোমার এই দুর্বিসন্ধির জন্য তোমাকে অনুতপ্ত হতে হবে। যদিও তুমি রাজা, একটি ক্ষেত্রে তোমার আর আমার সমান অধিকার আছে। উত্তর দেয়া বা না দেয়ার অধিকার। আমি তোমার আজ্ঞাবহ নই, আমি লক্সিয়াসের আজ্ঞাধীন। আর ক্রেওনের সঙ্গে আমার কোনো যোগসূত্র নেই। আজ তুমি আমার দৃষ্টিহীনতাকে নিয়ে ব্যঙ্গ করে আনন্দ পাচ্ছ, অথচ দৃষ্টি থাকা সত্ত্বেও তুমি দেখতে পাচ্ছ না কাদের সঙ্গে তোমার সতত জীবন যাপন। কার সন্তান তুমি? কার সন্তান? আমি বলছি তুমি পাপ করেছো। পাপ করেছো তোমার আপন জন